হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। এটা হলো 14 টাকার মিষ্টি বক্স। এটি আমি 4 এপ্রিলে অর্ডার করতে পেরেছি। এটি 3 এপ্রিল, 4 এপ্রিল এবং 5 এপ্রিল লাইভ হয়েছিল, সেখান থেকে আমি একটি পেয়েছি। তো চলুন এটা আনবক্সিং করে দেখা যাক এটার ভিতরে কী আছে। তো চলুন আমরা সব এটা আনবক্সিং করি, দেখা যাক কী আছে এটা। আল্লাহ জানে কি আছে এটা, মনে তো হচ্ছে না ভালো কিছু পাবো। কখনো ভালো কিছু পাই না মিষ্টি বক্সে। এটা কি দিয়েছে? আমরা একটা হুডি পেয়েছি 14 টাকায়। 14 টাকা আমাদের একটা হুডি দিয়েছে, দারাজ আমাদের একটু হুডি দিয়েছে 14 টাকায়।